আজকে আমরা দেখব জিগজ্যাগ রোড এবং থাম্বি ভিউ পয়েন্ট। পথে একটি নেচার পার্ক পড়বে। তা আমরা রংলি থেকে পারমিট করিয়ে নিয়েছি। পারমিটের জন্য লাগছে 2 কপি ছবি, পাসপোর্ট ছবি এবং 2 কপি ভোটার কার্ড অথবা প্যান কার্ড বা ড্রাইভিং লাইসেন্স, কিন্তু আধার কার্ড এখানে অ্যালাউ নেই। এখানে শেরপা ফাস্ট ফুডের একটি দোকান রয়েছে। আমাদের ড্রাইভার দা এবং সাথে আমাদের
शीत का मौसम में बर्फ इधर भी मिलता है जनवरी फरवरी मिलता है दिसंबर জুলুক যাবার পথের দৃশ্য। আমরা পাহাড়ের অনেক উপরে রয়েছি, উপর থেকে নিচের পাহাড়গুলো দেখা যাচ্ছে খুব সুন্দর। আমরা মেঘের উপরে চলে এসেছি, মেঘে সব ঢাকা পড়ে গেছে। আমরা সমুদ্র সমতল থেকে প্রায় 12,000 ফুট উপরে আছি। মেঘের মধ্য দিয়ে চলছি। জুলুক যাবার পথের দৃশ্য অপূর্ব। সিল্ক রুট, সিল্ক রুট, সিল্ক রুট। আমরা মেঘের
ঠিক Sankara. আমরা সবাই নিজেদেরকে চেয়ার আপ করার জন্য অনেক নাচা গানা কিছু করলাম, করে টরে আবার আমরা রওনা দিলাম। এটাই হচ্ছে জিগজ্যাগ রোড। জুলুক পার করে এসে আমরা এখন নাথাংয়ের দিকে এগিয়ে চলছি। জিগজ্যাগ, হ্যাঁ জিগজ্যাগ রোড সামনে আছে জিগজ্যাগ রোড। ভিউ পয়েন্ট ভাবছিলাম কিছু দেখতে পাবো না, কিন্তু তারপর দেখলাম না, ধীরে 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 মেঘ পরিষ্কার হয়ে গেছে। এখন আবার আমরা এখান থেকে একদম পরিষ্কার দেখতে পাচ্ছি অনেকটা অংশ। সুন্দর, দেখা যেতে পারে, খুব ভালো। এই জিগজ্যাগ রোড বেরোচ্ছে রাস্তা, ওই যে বেরোচ্ছে। হ্যাঁ, আমরা এখান থেকে জিগজ্যাগ রোডের কিছুটা অংশ এরকম পর পর ওইখান থেকে উঠে আসছে, ওই যে থাম্বি ভিউ পয়েন্ট। রোড কিছুটা পরিষ্কার হয়েছিল, আবার মেঘে ঢাকা পড়ে গেছে। আমরা ওয়েট করছি কতক্ষণে পরিষ্কার হয়। পরিষ্কার হলে ভালো লাগবে। জিগজ্যাগ রোড খুব সুন্দর। জ্যোতিষ কি করতেছে, এই তো কোথায় পিস করতেছে, পাইছে না সিল্ক রুট। ওই রাস্তাটা সেই পরিষ্কার হয়ে গেল। এইবারে দেখো, এইবারে ছবি ভাই না, ভিডিও নাও জিগজ্যাগ রোডে ওখান থেকে আসবে, আবার এই তোমার ছবি আসবে, ওগুলাতে হবে না। কমলে ক্যামেরা ঠিক আছে, ফিটে আসছে দুজন, সুন্দর লাগতেছে, সেই সুন্দর। এই থেকে গেল জিগজ্যাগ রোড খুব সুন্দর। জিগজ্যাগ রোড, মেঘ আসছে, ধীরে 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 মেঘ আসছে, আবার পরিষ্কার মেঘ এসে ঢাকা পড়ে যাবে। কি ছবি, ফুলগুলো ঠাকুর যাবো, এটা দিয়ে লাগছে না, ফুলগুলো ফুটে আছে। বাহ, ঠাকুর ধরো, গাড়ি আসছে। ঠাকুরটা ধরো, একটা ভিডিও হাত কিন্তু ঠান্ডা পড়ে যাবে।
चुरपी कैसे बनाता है? ये दादा वो एक का मिल्क से हाँ और उसका पनीर होता है जो दूध से बनता है, हाँ वही है दादा। अच्छा अच्छा है ये, कोई दिक्कत नहीं है। आपको नीचे जाके फ्रिज में रखने से भी 3 महीना आराम से ओके बढ़िया होता है दादा। हाँ थैंक यू। मस्त वेलकम सर। थम्बी व्यू पॉइंट। ভিউ পয়েন্টে বসে আছি, কতক্ষণে আকাশ পরিষ্কার হবে। মেঘের জন্য কিছু দেখতে পাচ্ছি না। এই মেঘটা পরিষ্কার হলে পরে সম্পূর্ণ মেঘের উপরে আছি আমরা। এখন মেঘটা পরিষ্কার হওয়ার পর নিচের দৃশ্যমানতা আমরা দেখতে পাবো যে কী কী আছে। তো ওয়েট করছি মেঘের জন্য, তোমরা একটু ওয়েট করো। পাশে ভয় লাগছে, এটা গভীর, অনেক 1000 ফিটের বেশি গভীর, আর ভয় লাগছে যেতে। বসে আছি এখানে, এখান থেকে ভয় লাগছে। এই যে নিচে যতদূর দেখা যায় সম্পূর্ণ মেঘে ঢাকা, একদম পাহাড়ের উপরে বসে আছি টপে। কিছুটা পরিষ্কার হয়েছে, অনেকটা পরিষ্কার হয়েছে। মেঘের জন্য অনেকখানি কিন্তু ওপেন জায়গাটা ঠিক রাখি, ওপেন করাটা ওপেন জায়গাটা জিগজ্যাগ না হয় না, জিগজ্যাগ নিচে হ্যাঁ ওই যে আছে কি এই ঠাকুর আরে জিগজ্যাগ দেখে যাও জিনিসটা আবার আরে জ্যোতিষ দা বলে জিগজ্যাগ দেখতে পাচ্ছ। এই তোমরা এই তো তোমরা মেঘের মধ্যে দিয়ে সূর্য উদয় হচ্ছে, মেঘে ঢেকে যাচ্ছে। সবাই এখানে আছি, সবাই এখানে মেয়েরা বলছে, ছেলেরা মেয়েরা সব সমানভাবে আছে। অনেকটা পরিষ্কার হয়েছে আমরা দেখতে পাচ্ছি। থাম্বি ভিউ পয়েন্ট থেকে এই জিগজ্যাগ রোডটি আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর। এটা ইন্ডিয়ার মধ্যে না ওয়ার্ল্ডের মধ্যে একটাই, যেটা একটা ক্লিপের মধ্যে এরকম 42টা হেয়ারপিন টানি উপর থেকে না। নিচে আছে দেখা যাচ্ছে, এখানে কিন্তু একটা রেলিং দরকার ছিল, একটা রেলিং দরকার ছিল। रखा हुआ है ना, इसके अंदर कुछ नहीं, कोई कुछ नहीं बोलेगा। शॉर्ट लिखा है, शॉर्ट भाई। জিগজ্যাগ রোড খুব সুন্দর। আমরা থাম্বি ভিউ পয়েন্টে আছি। থাম্বি ভিউ পয়েন্ট থেকে দৃশ্য এত সুন্দর, সত্যি খুব ভালো লাগছে। অনেকক্ষণ এখানে সময় কাটালাম। অক্সিজেন ডেনসিটিটা কত? এই যে জিগজ্যাগটা ভালো দেখা যাচ্ছে, ওই দেখো জিগজ্যাগটা। খুব সুন্দর। এই ফিল্ম বলছে না, অনেকটা উপরে আছি, উপর থেকে সম্পূর্ণ জিগজ্যাগ রুটের অংশগুলো দেখা যাচ্ছে।